বরাবরের মতোই কাঁচা বাজারে আগুন। বাজারের সব কিছুই ঊর্ধ্বমুখী। কাঁচামরিচের দাম কয়েকদিন আগে একটু কমলেও আবার বেড়েছে। এখন 360 টাকা কেজি, মানে 90 টাকা পোয়া। পেঁপে 50 টাকা কেজি, পটল 60 টাকা কেজি, চাল কুমড়া প্রতি পিস 50 টাকা, কচুরলতি 80 টাকা কেজি, শশা 60 টাকা, মিষ্টি কুমড়ার ফালি 40 টাকা, কচুরমুখী 80 টাকা কেজি, চিচিঙ্গা 70 টাকা কেজি, ঝিঙ্গা 80 টাকা কেজি, মূলা 60 টাকা কেজি, কাঁচা কলা প্রতি পিস 10 টাকা, উস্তা 100 টাকা কেজি, করল্লা 120 টাকা কেজি, কাঁকরোল 80 টাকা কেজি, বেগুন 60 টাকা কেজি।